কারণ হচ্ছে ওর গলায় মালা চলে আসছে আর কি, মাথার কালার বা মালা অন্যরকম হয়ে গেছে। হচ্ছে বাচ্চা, এই যে একে আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছে। তার কারণ হচ্ছে গিয়ে মানে এখনো বাচ্চা রয়েছে, মানে বড় হয়ে গেছে বলে এই জন্য বোঝা যাচ্ছে না। তো কালারটা আর এমনি আসেনি বুঝছেন, আর ওরা হয়তো দৌড়োদৌড়ি করতেছে বলে তো খাওয়াইতে এসে খাঁচার ভিতর ঢুকার পরে ধরা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনারা দেখতে পাচ্ছেন টিয়া পাখি খাঁচার ভিতর, একটা হচ্ছে বুড়নি আর একটা হচ্ছে বাচ্চা। এইটা হচ্ছে বাচ্চা যেটা জানা ধাপচাচ্ছে। তো এইটাকে প্রত্যেক দিন খাওয়াতে আসে খাঁচায় রাখার পরে ওই এই যে বুড়নি, এই যে পাশে এই যে উপরেরটা প্রতিদিন খাওয়াতে আসে, সে অবস্থায় একে ধরা হয়েছে। এর ভিতর ঢোকার পরে এইটা আর কি বন্ধ করে দেওয়া হয়েছে। তো এইটা হচ্ছে ওর সম্ভবত মা নয় বাবা, আর ওইটা হচ্ছে সেই বাচ্চা, ছোট বাচ্চা ধরে আনা হয়েছিল বাসা থেকে। হুম, এই বড়টা হচ্ছে খাওয়াইতে আইছিল রে, মানে এটা খাওয়াইতে আইসে খাঁচার ভিতর আটকে গেছে। ওই যে দেখতে পাচ্ছেন পাখিগুলো খেলা করতেছে। আর এই বড়টা হচ্ছে বড় বোঝা যাচ্ছে, তার কারণ হচ্ছে ওর গলায় মালা চলে আসছে আর কি, মাথার কালার বা মালা অন্যরকম হয়ে গেছে। আর এ হচ্ছে গিয়ে এখন ওর মালা আসি নাই। তো দেখেন যে কি অবস্থা। আর এদের খাবার হচ্ছে গিয়ে এখানে ভাত দিয়ে আছে, তো ভাত না, এরা সব ধরনের খাবারই খায়। এরা ফল খায়, আর হচ্ছে বেশিরভাগই ফল খায়, কলা, জাম, আম, এগুলোই বেশি খায়। এই একটা খুঁটে নিয়ে আসো, তুই জাম জাম খুঁটে নিয়ে আসো, জাম খাতি দেবো গে। তো এরা এখনো শিকারি নয়। এইটা আছে বাচ্চা, এই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাচ্চা। এই বাচ্চারে কথা বলানোর জন্য চেষ্টা করতেছি আমরা। আর এটা তো বললাম যে বুড়নি আজকে ধরা হয়েছে, একে এর মা আছে, এটা সম্ভবত প্রত্যেক দিন এর খাওয়াই যায়। তো খাওয়াইতে এসে খাঁচার ভিতর ঢুকার পর এর ধরা হয়েছে। দেখুন ওর দেখতে অনেক বড়, কিন্তু এ কিন্তু অনেক ছোট, আরও ছোট ছিল, লোম ছিল না গায়ে, সেই অবস্থা আনা হয়েছিল। তো খাঁচাটা যদি দেখাই, যে হচ্ছে আমাকে সুন্দর একটা খাঁচা, যা আর কি কিনে আনা হয়েছে। তারপরে আর কি এই পাখিগুলো এখানে দেওয়া হয়েছে। দেখেন এর ঠোঁটের বা গলার কালার আসি নাই, আর ওইটার কিন্তু কালার চলে আসে। আর আপনারা যদি টিয়া পাখি কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন, জানাইলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। যোগাযোগ করে যদি পাখি কিনতে চান, টিয়া পাখি, কবুতর, টিয়া পাখি, যে ধরনের কোনো ধরনের পাখি যদি কিনতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের পাখি দেওয়ার ব্যবস্থা করব, এবং আপনারা কন্ট্যাক্ট করে দামাদামি করে নেবেন, সমস্যা নাই। পছন্দ হইলে নেবেন, না হইলে নেবেন না। আর ওইটার মাথায় দেখতে পাচ্ছেন, ওর মাথায় কিন্তু আসলে কিন্তু ওই রঙটা আইছে। তো টিয়ার বিভিন্ন জাত থাকে, ওর মাথার রং ওই যে লাল লাল হালকা, যে বুড়ো নিচের হালকা রং আইছে। আর ঠোঁটটা আর কি উপরের পার্ট আছে হলুদ, নিচের পার্ট কালো। আর এই বাচ্চাটার কিন্তু এখনো কিছুই আসেনি, মানে এখনো বাচ্চা রয়েছে, মানে বড় হয়ে গেছে বলে এই জন্য বোঝা যাচ্ছে না। তো কালারটা আর এমনি আসেনি বুঝছেন, আর ওরা হয়তো দৌড়োদৌড়ি করতেছে বলে দেখাতে পারতেছি না। কাছে গেলে আরো ভালো করে দেখতে পারতেন যে বুড়নি যেটার মাথায় সুন্দর কালার আইছে এবং গলায়ও হলুদ মালা আইছে। এই সাইডিতে সর, সব সব সর, সর সর আলিফা সর, এই কোনায় চলে। এই যে দেখেন, এটা তো আসলে কাছে গেলেই উঠতেছে, এই জন্য দেখানো যাচ্ছে না। এই যে বুড়নি, এই যে উপর দিকে উঠতেছে। আসলে খাঁচায় কোনো পাখি থাকতে চায় না, এই জন্য হয়তো বা
ই করার জন্য ও বেরোনোর জন্য ই করতেছে, বারবার লুক আসছে। জিসানের তা না, এটা আছে পাবেল, পাবেলের তা দুইটাই। এই যে দুইটা পাখি অনেক সুন্দর দেখতে, তো দেখেন। জাম পাওনি একটাও? জাম নিয়ে দি বাড়ি আনতে, ই জাম নিয়ে দি। ওই আমি খাতা নিয়ে আই দেখ খাই নাই। জাম খাই না, তো জাম খাই। আম খুঁটি যা, আম আছে না দেখি, আম খুঁটে নাইতি। এই যে আমতলা যা। কাকা আমার কাছে, আমার কাছে তো আম খুঁটলি কালি ফাতি। তুই আছে খালি মিথ্যে কথা কইস। এটিএ ভাই কার কোনটা তাই কও? আলিফার একটা, তোর না মামুনির? এই বুড়ো, তুই কি বুড়ো? না না, খাও খাও খাও। এই যে এদের খাবার দেওয়া হয়েছে, আসলে খাচ্ছে না। অনেক মানুষ পাশেই যে ঘুরে গেছে, এই জন্য আসলে এরা দৌড়াদৌড়ি করতেছে। তার কারণ আছে কি, যে এই বুড়ো পাখিটা ধরা হয়েছে সকালে, আরো অনেক মানুষ দেখতে আইছিল, তারা অবশ্যই চলে গেছে। আর যে ধরছে তারে আসলে পাওয়া যাচ্ছে না, সে কোথায় যেন চলে গেছে। দেখেন কোন ভাবে গাছে ওরা যেরকম এক পাশে বসে থাকে ধরে, সেরকম বসে আছে। আর এ তো খাঁচার নিচেই, এটা হচ্ছে বাচ্চা। এই যে একে আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছে, তার কারণ হচ্ছে গিয়ে এর আসলে পরিপূর্ণভাবে ঠোঁট, মাথা, গলা দিয়ে একটা কালারের কম্বিনেশন হয়েছে, কিন্তু ছোটটার এখনো আসেনি, এই জন্য অতটা ভালো দেখা যায় না। এটা হচ্ছে বাচ্চা। তো আমাদের কাছে আরও টিয়া পাখি আছে, আমরা সামনে আপনাদের দেখাবো। এই হচ্ছে বড়টা, আছে খুবই চালাক। তার কারণ হচ্ছে কি, এর সামনের দিক নিতে গেলে ও সরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে। কি চালাক দেশ। মামুন কই? মামুন আইছে নাই? ওর একটাও না, ও আছে ভাই, ও আছে খালি বাতেন দেয়। উপরের তো যদি দেখায়, পাখিগুলো দেখেন, ওরা আসলে ছোটার জন্য চেষ্টা করতেছে। তো আপনাদের আরও পাখি দেখাবো, আর এই পাখির আপডেট দেখাবো। আর এই বুড়নি হয়তো বা খাবে না দু একদিন, নাকি আল্লাহ জানে। তো বাচ্চারে খাওয়াই, তাই সেই ধরা খাইছে। কিন্তু বাচ্চা তো এটা ছোটোকালের থেকে একবারে মানুষ করায়, যে কোনা যেটা দেখা যাচ্ছে, এটা একবারে ছোটোকালের থেকে মানুষ করা। এর যখন ফার্স্ট টাইম আনে, কোনো গাইলোম ছিল হালকা পাতলা, ওরে অভ্যস্ত, মানে খাঁচাই থেকে, এবং ঘরোয়া খাবার খেয়ে অভ্যস্ত। কিন্তু কোনো দিন ধরা পড়ি নাই। এ তো আজকে সকালে ধরিছে, না রে? আজকে সকালে ধরিছে রে। এ কি করবে জানি না আর কি, বড়টাই যেটা গলায় মালা আছে আর কি। তো এই যে দেখেন আপনারা সবাই, আমরা তো আর বেশি সময় ভিডিও লং করব না। এদের দেখলে দিন ভরে দেখতে মন চাবে। এরা দেখেন কত কিছু করতেছে, আসলে লাফালাফি, দৌড়াদৌড়ি। খাঁচাটা একটু বড় হলে ভালো হতো না? দুটো পাখি আছে, খাঁচা ছোট হয়ে গেছে।
আরেকটা বলে খাঁচা কিনবে পাবেল, আর যে পাখি ধরিছে তার নাম আছে পাবেল। তোর ভাত দেশে ভাত তো এরা খায় না। ভাত দিলে তো আসলে হবে না, একে দিতে হবে আছে ফল ফ্রুট এই ধরনের খাবার, চুলা দিতে হবে আর খাবার কিনে আনতে পাবেলের। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন হলো বলবেন, আর যদি পাখি লাগে আমাদের সাথে কমেন্ট করে, পাখি যদি লাগে টিয়া পাখি অনেক ধরনের পাখি আছে। আর আমরা এইগুলো হচ্ছে কি যে গ্রামের যে নারকেল গাছ আছে, নারকেল গাছ থেকে এগুলো সংগ্রহ করা হয়। নারকেল গাছের ভিতরে যে গর্তগুলো হয়, সেই গর্তগুলোই আছে এই টিয়া পাখি বাসা বানায়, এবং সেই বাসা থেকেই টিয়া পাখিগুলো আমরা ধরি, আমি ধরি বা আমার ছোটো ভাইটা এরা ধরে। ধরার পর এটা যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যোগাযোগ করার পর কমেন্ট করে জানাইলে আমরা আসলে করব, এই যে ছোটো যে বাচ্চাগুলো আছে এগুলো আমাদের সাথে কন্ট্যাক্ট করলে, কমেন্ট করলে আমরা এগুলো আপনার সাথে কন্ট্যাক্ট করব, করে আপনারা আসবেন, আসার পরে পছন্দ হইলে নেবেন, না হইলে নিয়ে লাগবে না। তো আপনারা সবাই ভালো থাকুন। আর এই যে দেখুন দর্শক আছে কত, এই যে এই আছে একটা মালিক, একটা টিয়ার পাখির মালিক আছে, এই যে মামুন শেখ। মামুন, টিয়া পাখি কোনটা তোমার ভাই? বুড়োটা না ছোটটা? হ্যাঁ ওইটে, আচ্ছা ঠিক আছে। ছোট্টা কার? ওইরকম তাই, ঠিক আছে।